অফিসে কাজের সব লোড আপনারই, সেটা যে কাজই হোক। রাত যতই হোক, এটা ওটা সেটার ফুল লোড সেই আপনার ঘাড়ে। আর দিন শেষে ঘরে ফিরে সবাইকে ঠান্ডা করার লোড তো আছেই। তবে কেউ কেউ সব সিচুয়েশনে লোড নিতে পারে, যেমন আপনি আর আপনার ভরসার কনকা ফ্রিজ। 60% বিদ্যুৎ সাশ্রয়ী, সিএফসি ফ্রি আর 600A গ্যাস, 8 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নিয়ে সব লোড সামলাতে আপনার মতোই ডিপেন্ডেবল। ভরসা রাখুন কনকায়।